হ্যালো, আসসালামু আলাইকুম। রবি কাস্টমার কেয়ার থেকে মোহাম্মদ ইমরান বলছিলাম। স্যার, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি স্যার? ও বাজি ইমরান মানে হন ইমরান হাসমিনে। সরি স্যার, বুঝতে পারলাম না, আবার বলুন। তুই কি ইমরান হাসমিনে ওই সিনেমার নায়িকা কলের ডুরুম ডুরুম সুমডটে টয় না নে? না স্যার, আমি রবি কাস্টমার কেয়ার থেকে মোহাম্মদ ইমরান বলছিলাম। আমি ইমরান হাসমি নই স্যার। আপনার প্রবলেমটা আপনি খুলে বলুন স্যার। এই এই ইমরান হাসমি টয় কনফার্ম কি বলে কুলি বলটু কুলি তো ইমরান হাসমিনে না বলে। স্যার, আমি ওই খোলার কথা বলছি না, আমি বলছি আপনার সমস্যাটা আপনি আমাদের খুলে বলুন। আপনি রবি কাস্টমার কেয়ারে ফোন দিয়েছেন, আপনি কোনো সিনেমার নায়িকা ফোন দেননি স্যার। দয়া করে আপনি আপনার সমস্যাটা আমাদের খুলে বলুন। আচ্ছা তোর টয় ইমরান ন ওই রবি টুন 14 সকালে ঘুম যাই দিব কলাইয়ে কি বলে হটে কোটায় আসো টু মিললে হটান গানু না ইন কিল্লে ডেটে কিন্তু পেন আচ্ছা স্যার, আপনি কি আমাদের কলার টিউনের কথা বলছেন? কলার টিউন 14 কল দিদি আরো হটান গান বাজে হটে এগুলো অ্যাক্টিভ করুন এগিন কি কলার টিউন নে। জি স্যার, এগুলো কলার টিউন বিভিন্ন ধরনের অফারের জন্য আপনাকে ফোন দেওয়া হয়। আপনি চাইলে এগুলো প্রেস করে দিয়ে প্রেস করে অ্যাক্টিভ করতে পারেন অথবা ডিএক্টিভ করে দিতে পারেন স্যার। তো আমি তো কিন নসাই আমার তো কিন ভালো নালা আরে বেড়ি উগা আফাক গো আরে হডে এ কোটায় আসো তুমি এগিন এন হন্ডলে বেড়ি পে হটা এগিন তার পছন্দ নো আজ জীব হইবে লাগা দিতে পারিবে নে। জি স্যার, আপনি বলুন আপনার কি কলার টিউনটা দরকার, আমরা আপনাকে অ্যাক্টিভ করে দিচ্ছি। আমি এখান থেকে করে দিচ্ছি, আপনি বলুন স্যার। আরে কলার টিউন অ্যাক্টিভ করে দিবে দে এনাম ভাইয়ের নিচে আসে ডুও বিশে। সরি স্যার, বুঝতে পারলাম না, আবার বলুন। এনাম ভাইয়ের নিচে আসে ডুও বিশে কেউ আরে কল দিলিবে বাজিবু অ্যাক্টিভ করে দিতে পারিবে নে। স্যার, বিচি মানে বিচা, কিসের বিচা স্যার? এনাম ভাইয়ের বিশেরই এনাম ভাইয়ের নিচে আসে ডুও বিশে অ্যাক্টিভ করে দিতে পারিবে নে। স্যার, এমন কোনো কলার টিউন তো আমাদের এখানে নেই স্যার। আমি তারপর একটু খুঁজে দেখছি আপনার জন্য, যদি থাকে আর কি। আমি একটু সময় দিন আমাকে। আর অ্যাক্টিভ করে পড়িব রবির মার বাপ রবি আরো 14 জালার রবির গোষ্ঠীরে গেলে। জি স্যার, আপনি এভাবে কথা বলবেন না আসলে। জি, আমি দেখছি। আসলে স্যার, এমন কিছুই পাচ্ছি না। আসলে আপনি এটা কোত্থেকে পেয়েছেন, আমাকে যদি বলতেন আমি খুঁজে দেখতাম। অবাজি ইয়া মাইন্সের বিষে হটুন ফাই কেন বুঝে হইতাম মাইন্সের বিষে হুন্ডি ফা নিচে টলে আট দিলি বুঝি যাবে টলে কেন আট দিস। স্যার সরি স্যার, আসলে এমন কোনো কলার টিউন আমাদের এখানে নেই। তো স্যার, আপনি যেটা বলছেন ওটা আসলে এমন কোনো কলার টিউন আছে বলে আমার মনে হয় না। তো স্যার, যদি অন্য কোনো কিছু থেকে থাকে আমাকে বলেন, আমি সার্চ করছি। অন্য কিছু টিসু আই না বুঝি আটো এ নাম্বারের বিষে বেলাই বই এ নাম্বারের বিষে সারা আইবাসটাম আই লাভ এ নাম্বারের বিষে এ রবির মারা বাপ রবির গোষ্ঠীর গিলে তার ঠিক কর। স্যার, দয়া করে এভাবে কথা বলবেন না, গালি গালাজ করবেন না, কারণ আপনার এই সব কথাই কিন্তু আমাদের এখানে রেকর্ড হচ্ছে। আপনি কিন্তু এগুলোর জন্য ফেঁসে যেতে পারেন। ফেস এ মানে খন্ডলে ফেসি যাইতো ফাঁসি গিলে যাইতেম। স্যার, কারণ এগুলো কিন্তু সাইবার ক্রাইমের আওতায় পড়ে। সো আপনার সমস্ত ইনফরমেশন কিন্তু আমাদের এখানে সংরক্ষণ করা আছে। সো স্যার, আপনি যে কোনো সময় কিন্তু এটার জন্য আপনাকে সাইবার ক্রাইমের আওতায় হতে পারে স্যার। ওবাজি সাবার ক্যাব মানে কি সাবার ক্যাব মানে তো আরা এড়ে মোরর মুডি সাবার ক্যাব না চিনতেম ওই কম্পিউটার মুডি কম্পিউটার টিপে দে ইভেন সাইবার ক্যাব ইভেনে। স্যার, আমি সাইবার ক্রাইমের কথা বলছি, সাইবার ক্যাফের কথা বলছি না স্যার। আচ্ছা সাইবার ক্রাইম মানে ডিবি ডিবি। জি স্যার, ওটা ওরকমই স্যার। ওবাজি বড় আই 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 এনে কল দি শর্টেন করি বেলে বড় আরে বাজে নডিও। ও আচ্ছা, জি স্যার, তাহলে আপনার যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে বলুন, আমরা এটা সলভ করার চেষ্টা করছি। তুই বড়া একটা হাম করে দিবে তোর রবির যেটা কিন মানুষ আছে ব্যাকগ্রাউন্ড হইবে দে চিরেঙ্গে টিভি সাবস্ক্রাইব করিবে ইউটিউবত বুঝছো নে। সরি স্যার, কোন টিভি? ওই টটর বুঝন ফটন রাখি যাও।